one black deadly chips inside. মানে একটা চিপসই আছে যেটা deadly, যেটা খেলেই হয়তো মরে যাব। নাক দিয়ে পানি চলে আসছে। Hey everyone, assalamu alaikum, welcome back to my another video. Finally after so long I'm able to make this video. আর এই ভিডিওটা হচ্ছে JOLO chip challenge. Yes, you heard it right. I'm gonna try world's hottest chip, which is JOLO chips, one of the most spiciest chips. So সেটা ট্রাই করব। আর আমি তো অত বেশি ঝাল খেতে পারি না, এই জন্য আমি একটু ভয় পাচ্ছি যে আমি পারবো কি না। আর এই ভিডিওটার জন্য আসলে আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে এই ভিডিওটা আমি কবে করব, বাট আসলে মেইন প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে আমি JOLO চিপসই ম্যানেজ করতে পারছিলাম না, কোথাও পাচ্ছিলাম না। সো এই জন্য আমাকে অনেক অপেক্ষা করতে হয়েছে এবং ফাইনালি আমি পেয়েছি, ম্যানেজ করতে পেরেছি এবং আই অর্ডারড ইট অ্যান্ড আই হ্যাভ JOLO চিপ নাও উইথ মি। অ্যান্ড এখন আমি আজকে এটা খাবো তোমাদের সবার সামনে। আমি এই চ্যালেঞ্জটা নিলাম অ্যান্ড আই এম গোনা ট্রাই মাই বেস্ট টু ফুলফিল ইট। চ্যালেঞ্জটা এরকম হবে যে আমি JOLO চিপসটা যে খাবো, খাওয়ার পর আমাকে 5 মিনিট কোনো পানি আমি খেতে পারবো না, কোনো কিছু খেতে পারবো না। 5 মিনিট আমাকে সহ্য করতে হবে। চিপসটা খাওয়ার পরে আমি কিছুই খেতে পারবো না, পানি হোক বা যাই হোক খেতে পারবো না। আমাকে 5 মিনিট বসে থাকতে হবে এবং 5 মিনিট শেষ হওয়ার পরে আমি পানি আর যাই ইচ্ছা আমি খেতে পারবো আমার ঝালটা মেটানোর জন্য। এই 5 মিনিট অনেক বেশি কঠিন হয়, কেননা এত ঝাল একটা চিপস খাওয়ার পরে বসে থাকা, this is really tough. অনেক বেশি excited, happy, thrilled, everything. So let's see what happens today. So don't miss even a part of the video. একদম এন্ড পর্যন্ত দেখবে। This video is going to be really mysterious. যে লাস্টে কি হয়, আমি কি ঝালটা সহ্য করতে পারবো, আমি কি চ্যালেঞ্জটা জিতবো, আর আমি ঝালে বেহাল হয়ে শেষ হয়ে যাব। আর কোনো দেরি না করে চলো আমরা এখন আগে JOLO চিপসটা দেখি, তারপরে আমরা আমাদের মেইন খাবার যে পার্ট সেটা শুরু করব। সো চলো এখন আমরা চিপসটা আনবক্স করি। সো এই হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক মোস্ট অ্যাওয়েটেড JOLO চিপস এই। সো চলো এখন আমরা এটা খুলি, তারপর আমরা খাবো। তো এই হচ্ছে আমাদের চিপস, আমাদের JOLO চিপস। ওয়াও, এখানে লেখাই আছে one black deadly chip inside. এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা, one black deadly chips inside, মানে একটা চিপসই আছে যেটা deadly, যেটা খেলেই হয়তো মরে যাব। after this hell should be easy. Can you believe? I don't know আজকে আমার কি হবে, আমি বাঁচবো কিনা আমি জানি না, বাট লেটস সি। এই হচ্ছে সেই চিপসটা। I'm really excited. তো any last words? আমি ভয় পাচ্ছি, আমি লিটারালি অনেক বেশি ভয় পাচ্ছি কি যে হবে আজকে। সো এই আমি এখানে আইসক্রিম এনে রেখেছি আর এখানে পানিও আছে। তো চলো আর দেরি না করে আমরা এখন আমাদের চ্যালেঞ্জটা শুরু করি। আমার পুরো রুম স্মেল ভরে গেছে। সো এই হচ্ছে আমাদের চিপস। আর এখানে আছে কিছু গুঁড়া টুড়া। তো চলো আর দেরি না করে আমরা এখন খাই। আমার অনেক ভয় লাগতেছে। আর এই আছে আমাদের টাইমার, আমি খাওয়ার সাথে সাথে অন করব। আগে একটু খাই, তারপরে বাকিটুকু খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা টিস্যু। অনেক ঝাল। ঝাল। নাক দিয়ে পানি চলে আসছে। Oh. Allah. Five minutes done.
লা আমার ঠোঁট এই পর্যন্ত ঝাল। আমার আম্মু ওই যে গুঁড়াগুলা ট্রাই করতেছে প্যাকেটে, ওইটা খেয়ে আমার আম্মুর অবস্থা শেষ। আমার মাথা ঘুরাচ্ছে লিটারালি, আমার চোখ ক্যামেরাতে বোঝা যাচ্ছে না বাট লাল, এইটুকু শেষ। আমার একটু চিনি দেওয়াই না, আমার ঝুলি ঝাড় ভিতর, আল্লাহর কসম করে আমার ঝুলি ঝাড় কি করতাম। আমার ওজন হইতো না, পানি যতবের মুখ থাকে আরাম বাদে দাও দাও করে চলে, এটা করতাম। গুড় মজা নাই। Thousand years later. সো চ্যালেঞ্জটা শেষ, আই ডিড ইট, আমি করতে পেরেছি চ্যালেঞ্জটা, এটাই আমার জন্য অনেক। বাট আসলে কিছু কথা না বললেই নয়, যেগুলো বলা অত্যাধিক জরুরি এবং আমি এখন এই কথাগুলো বলবো। সেটা হচ্ছে চিপসটাকে যারা বলেছে যে না ওরা অ্যাক্টিং করে, ইউটিউবার্সরা অ্যাক্টিং করে দেখায়, এত ঝাল না, অনেকেই বলেছে, আমি দেখেছি, তারা মিথ্যা কথা বলেছে, তারা একদম মিথ্যা কথা বলেছে। বিকজ দিস ওয়ান হ্যাজ নো লিমিট। আমি এতটা অস্বস্তি বোধ করেছি এতক্ষণ, আমি চিপসটা খাওয়ার পর অলমোস্ট 1 ঘন্টা আমার বেডে শোয়া ছিলাম, ফ্যান টেন ছেড়ে একদম করে শুয়ে আছি। এখন আমি জাস্ট আবার একটু টাচ আপ করে এসে ক্যামেরার সামনে বসেছি, এতক্ষণ আমি বেডে ছিলাম। অত্যাধিক লেভেলের ঝাল ছিল, সেটা মারাত্মক। আমার এইটুকু জিব্রা, এতটুকু ঠোঁট, মানে সব জায়গা, ইট ওয়াজ লিটারালি বার্নিং। অ্যান্ড আমি কীভাবে সহ্য করেছি সেটা শুধু আমি জানি। আমার পেটে এখন অস্বস্তি করতেছে, আমার পুরো শরীর ঘাম দিয়ে দিয়েছিল। বাট আমি ওই যে আইসক্রিমটা অলমোস্ট শেষ বা হাফ শেষ করে ফেলেছি, আমার পানির বোতলটা অলমোস্ট শেষ, আর তারপরে গুড় খেয়েছি, চিনি খেয়েছি, চকলেট খেয়েছি, তারপরে অনেক কিছু খেয়ে তারপরে এখন নর্মাল হয়েছি। বাট সিরিয়াসলি এটা এক্সট্রিম ছিল, খুবই বেশি ঝাল ছিল। বাট আমার খুশি লাগছে যে আমি করতে পেরেছি চ্যালেঞ্জটা, যে আমি 5 মিনিট সহ্য করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়। আর হচ্ছে গিয়ে আমার আম্মু একটু গুঁড়াটা ট্রাই করেছেন, ওনার অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল, ওনার এই পাশ নাকি জ্বলতেছিল, উনিও অনেক কিছু খেয়েছেন, তারপরে ওনারও
ঝাল লেগে গেছে, জাস্ট একটু গুঁড়া খাওয়ায়। উনি জাস্ট আমাকে বলতেছেন তুমি কেমনে পুরো চিপসটা খেলে, এই টাইপের আর কি। বাট হ্যাঁ, খেয়েছি ভিডিওর জন্য তো এনিথিং। সো হ্যাঁ, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না, কমেন্ট সেকশনে জানিয়ে দিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আমি অনেক বেশি খুশি হব যদি তোমরা কমেন্ট এবং লাইক করে আমাকে সাপোর্ট করো। ভিডিওটাতে লাইক করতে ভুলো না প্লিজ, তোমরা লাইক করে দিও। এবং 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 যদি চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ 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 ডু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। আর অনেক মজার মজার ভিডিও সামনে আসবে, সো এগুলো যেন মিস না করো, এই জন্য সাবস্ক্রাইব করো, এই ভিডিওতে লাইক করে দাও এবং কমেন্ট করে জানিয়ে দাও যে ভিডিওটা কেমন লেগেছে, বিকজ তোমাদের ফিডব্যাকটা জানলে আসলে আমি খুশি হব। আর বেশি কিছু বলবো না, এখন গিয়ে আবার শুয়ে থাকবো। সো আর কথা না বাড়িয়ে এখন বিদায় নিয়ে নিচ্ছি, বাই।